तेरी बहन का कौन है रे? माई के चौदह मामो तेरा बहन के 14 महावीर वाला तेरा मैया के 14 वाला। এই যে আমার পাশে এঁড়ে গরুটাকে দেখছো, এর নাম হচ্ছে বীরবল। এ ভাবছে আমি বোকাচোদা, আমি বুঝতে পারছি না যে ওটা ও করছে। সালা, তুই যখন ঘুমাবি আর তারপর যখন কাল সকালে উঠবি, তোর নাম বীরবল থেকে শুধু বীর হয়ে যাবে, কারণ তোর বল দুটো আমি ছিঁড়ে ফেলবো। সালা বোকাচোদা।